Hi viewers, how are you? Now discuss about activity 2. Activity 2 এ কি বলা হয়েছে? Fill in the blanks with the words in the help box. এখানে help box দেওয়া হয়েছে। এই ওয়ার্ড গুলো দিয়ে এই যে ব্ল্যাঙ্ক গুলো পূরণ করতে বলা হয়েছে। One is done for you. একটা করে দিয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন সিলেক্ট করবে। তো এখানে আনসারগুলো আমি করে দিয়েছি। দ্য পিকক ফেল্ট ভেরি প্রাউড অফ হিজ বিউটি। তার সুন্দরতা নিয়ে নিজেকে খুব গর্ব অনুভব করতো সে। পিকক ময়ূর। দ্য পিকক লিভড ইন এ ফরেস্ট লিভড হবে। দ্য ক্রেন taught him a good lesson. The peacock mocked at the crane. The peacock went away ashamed. মানে লজ্জায় চলে গেছিল সেখান থেকে। দ্য পিকক মেট এ ক্রেন ইন দ্য লেক বাই চান্স।